ছোট্ট সোনা বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন পাখির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো ম্যাকপাই। ম্যাকপাইকে বাংলাতে বলে দোয়েল। ম্যাকপাইকে বাংলাতে কি বলে? দোয়েল। দোয়েল মানে ম্যাকপাই। ম্যাকপাই মানে দোয়েল। এটা হলো পিকক। পিকককে বাংলাতে বলে ময়ূর। পিকককে বাংলাতে কি বলে? ময়ূর। ময়ূর মানে পিকক। পিকক মানে ময়ূর। এটা হলো কিংফিশার। কিংফিশারকে বাংলাতে বলে মাছরাঙা। কিংফিশারকে বাংলাতে কি বলে? মাছরাঙা। মাছরাঙা মানে কিংফিশার। কিংফিশার মানে মাছরাঙা। এটা হলো স্প্যারো। স্প্যারোকে বাংলাতে বলে চড়ুই। স্প্যারোকে বাংলাতে কি বলে? চড়ুই। চড়ুই মানে স্প্যারো। স্প্যারো মানে চড়ুই। এটা হলো উডপেকার। উডপেকারকে বাংলাতে বলে কাঠঠোকরা। উডপেকারকে বাংলাতে কি বলে? কাঠঠোকরা। কাঠঠোকরা মানে উডপেকার। উডপেকার মানে কাঠঠোকরা। এটা হলো হর্নবিল। হর্নবিলকে বাংলাতে বলে ধনেশ। হর্নবিলকে বাংলাতে কি বলে? ধনেশ। ধনেশ মানে হর্নবিল। হর্নবিল মানে ধনেশ। এটা হলো হুপো। হুপোকে বাংলাতে বলে মোহনচূড়া। হুপোকে বাংলাতে কি বলে? মোহনচূড়া। মোহনচূড়া মানে হুপো। হুপো মানে মোহনচূড়া। এটা হলো অস্ট্রিচ। অস্ট্রিচকে বাংলাতে বলে উট পাখি। অস্ট্রিচকে বাংলাতে কি বলে? উট পাখি। উট পাখি মানে অস্ট্রিচ। অস্ট্রিচ মানে উট পাখি। এটা হলো প্যারট। প্যারটকে বাংলাতে বলে টিয়া পাখি। প্যারটকে বাংলাতে কি বলে? টিয়া পাখি। টিয়া পাখি মানে প্যারট। প্যারট মানে টিয়া পাখি। এটা হলো আউল। আউলকে বাংলাতে বলে পেঁচা। আউলকে বাংলাতে কি বলে? পেঁচা। পেঁচা মানে আউল। আউল মানে পেঁচা। এটা হলো পিজন। পিজনকে বাংলাতে বলে পায়রা। পিজনকে বাংলাতে কি বলে? পায়রা। পায়রা মানে পিজন। পিজন মানে পায়রা। এটা হলো ডাক। ডাককে বাংলাতে বলে হাঁস। ডাককে বাংলাতে কি বলে? হাঁস। হাঁস মানে ডাক। ডাক মানে হাঁস। এটা হলো ঈগল। ঈগলকে বাংলাতে বলে ঈগল। ঈগলকে বাংলাতে কি বলে? ঈগল। ঈগল মানে ঈগল। এটা হলো ককাতু। ককাতুকে বাংলাতে বলে ককাতুয়া। ককাতুকে বাংলাতে কি বলে? কাকাতুয়া। কাকাতুয়া মানে ককাতু। ককাতু মানে কাকাতুয়া।